আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমিও ভালো আছি। প্রথমেই আমি সবার কাছে দুঃখিত, আমি একটু শারীরিক অসুস্থতার কারণে বেশ কয়েকদিন আপনাদের মাঝে ভিডিও আনতে পারিনি। তবে আল্লাহর অশেষ রহমতে আমি এখন অনেকটাই সুস্থ আছি। মোটামুটি এখন আবার ভিডিও করা শুরু করব। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিকসটা জেনে নেওয়া যাক। আজকের ভিডিওর মূল টপিকস, গরমে কী কারণে পাখি মারা যায় এবং এর প্রতিরোধে আপনারা কী করবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে মেন টপিক্সে যাওয়া যাক। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে বলবো, গরমের এই অতিরিক্ত তাপমাত্রা পাখির জন্য খুবই ক্ষতিকর। তাই আমরা সবাই চেষ্টা করব পাখি যেখানে রাখবো, সেটা ঘর হোক, বারান্দা হোক বা যেখানেই হোক, সেখানে যেন অতিরিক্ত তাপমাত্রা না থাকে। অতিরিক্ত তাপমাত্রার ফলে পাখির প্রচণ্ড পরিমাণে গরম লাগে এবং পাখি স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন মনে করুন, আপনার দোতলার ছাদের ওপরে টিন সেট ঘর বা কুঁড়ে ঘর যদি পাখির থাকে, সেখানে প্রচণ্ড গরম হবে এবং সেই সময় পাখির হেড স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আমরা পুরো ঘরে দোতলার ছাদে বা এরকম কোনো টিন সেট ঘরে পাখি রাখি, সেক্ষেত্রে আমরা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যাওয়ার একটা পরিবেশ করে দেবো, একটা ঠান্ডা সুইট যে আবহাওয়াটা বলে সেরকম একটা পরিবেশ করে দেবো এবং ফ্যান ব্যবহার করার চেষ্টা করব। তবে ভিউয়ার্স, লক্ষ্য করবেন ফ্যান ব্যবহার করলে সরাসরি যেন ফ্যানের বাতাসটা পাখির না লাগে। অ্যাকচুয়ালি ফ্যান থেকে একটু সাইডে পাখিটা রাখবেন, যাতে সে বাতাসটা সে হালকাভাবে পায় এবং ঘরটা ঠান্ডা থাকে। দ্বিতীয়ত, সরাসরি পাখির গায়ে রোদ লাগছে কিনা সেটা লক্ষ্য করতে হবে। ভিউয়ার্স, আমরা অনেকেই শখে পাখি পালন করি, পাখি কিনে আনি এবং তারপরে বেলকনিতে রেখে দিই, সেটাকে খাবার দিই এবং দেখা যায় যে দিনের প্রতিটা সময় যতক্ষণ রোদ থাকে তার গায়ে লাগে। এখন রোদ ভিটামিন ডি পাওয়া যায়, উপকারী। তবে ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখতে হবে, উপকারী সব কিছুই বেশি ভালো না। এই দিনের তাপমাত্রা আমাদেরকে যদি রাখি, আমরা যদি থাকি, কিছুক্ষণে আমাদের শরীর গরম হয়ে যাবে, আমরা ঘামতে শুরু করব, আমরা সয়ে যাব। কিন্তু পাখি তো আর ভাই বলতে পারে না, তাদের গরম লাগে এবং এই জন্যই এই রোদের কারণে পাখির অনেক রকম সমস্যা হয়, এমনকি পাখি মারাও যাইতে পারে। তৃতীয়ত, আপনি অতিরিক্ত গরমের মধ্যে পাখির কৃমি কোর্স করাবেন না। হ্যাঁ ভিউয়ার্স, পাখির যদি কৃমি কোর্স করানোরই হয় তাহলে আপনারা এটা শীতে করবেন, আর নয়তো যখন বর্ষার সময় আসবে, টানা 5-7 দিন বৃষ্টি, সেই সময় কৃমি কোর্সটা করাবেন। কারণ এই পাখির মেডিসিন কোর্সের মধ্যে কৃমি কোর্সটা হচ্ছে সবচাইতে মারাত্মক একটা কোর্স এবং সবচাইতে হাই পাওয়ারের কোর্স। তো এটা গরমের মধ্যে না করানোই ভালো। তারপরের বিষয়টা হচ্ছে, আমরা পাখিকে গরম করার জন্য, মুডে আনার জন্য বিভিন্ন রকম সিড মিক্স ব্যবহার করে থাকি, যেমন সূর্যমুখীর বীজ, গুজি তিল, তিসি। এইসব পাখিকে শীতের সময় আমরা দিয়ে থাকি, পাখি যেন তার গা উষ্ণ থাকে, তার শীত কম লাগে ইত্যাদি। তো ভিউয়ার্স, এটা শীতের খাবার, তারপর আমরা অনেক সময় পাখিকে গরমে দিয়ে থাকি, কারণ পাখি মুডে আসবে, ব্রিডিং ভালো করবে, এই সব কারণে। তবে চেষ্টা করব আমরা পাখিকে এটা না দেওয়ার। আর যদি আমরা পাখিকে একান্তই দেই, তাহলে যেন একেবারে সীমিত পরিমাণে দেই। তার এই সূর্যমুখীর বীজ, গুজি তিল, তিসি এর পরিমাণটা খুবই কম থাকে। লাস্ট স্টেপ, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা গরমের মধ্যে অনেকেই পাখির ব্রিডিং করাই। হ্যাঁ ভিউয়ার্স, পাখি ব্রিডিং করানো ভালো, তবে গরমের মধ্যে পাখি ব্রিডিং না করানোটাই ভালো। তবে গরমের মধ্যে যখন আপনি পাখির বাচ্চা করাবেন, তখন দেখবেন আপনার পাখিটা কিছুক্ষণ হাঁড়িতে ডিমে তা দিচ্ছে, কিছুক্ষণ পর হাঁড়ি থেকে মুখ বের করছে এবং জোরে শ্বাস নিচ্ছে। এটা তার গরমের কারণ হয়। একেতে বাইরে আবহাওয়া গরম, তারপরে যখন পাখিটা হাঁড়ির মধ্যে ডিমে তা দেয়, তখন তার প্রচণ্ড পরিমাণে গরম লাগে। এই ক্ষেত্রে আপনার পাখির ব্রিডিং ভালো হবে না, কারণ সে পর্যাপ্ত পরিমাণে ডিমে তাপ দিতে পারবে না, তা দেবে না। এর ফলে আপনার ডিমগুলো নষ্ট হবে এবং তার চেয়ে বড় সমস্যা হবে কি, যখন মা পাখিটা ডিমে বসে তা দিতে থাকে, দিতে অতিরিক্ত গরমের কারণে সে পাখিটা স্ট্রোক করতে পারে এবং দেখা যায় অনেক সময়, অনেক ক্ষেত্রে হয় কি, পাখি ডিমে তা দিতেই মারা যায়। সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, অতিরিক্ত তাপমাত্রা যখন থাকবে, টেম্পারেচার যখন অনেক হাই থাকবে, সেই কয়েকটা দিন পাখিকে ব্রিডিং দিবেন না।
আর যদি আপনার কোনো পাখি ব্রিডিংয়ে থাকে বা নতুন বাচ্চা উঠেছে বা দেখা যাচ্ছে ডিম দিচ্ছে এরকম অবস্থায় থাকে, তো সে পাখিগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিন, স্যালাইন দিন। পাখিকে স্ট্রোক থেকে বাঁচানোর জন্য একটা ভিডিও অলরেডি আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। তার সাথে আপনারা চেষ্টা করবেন পাখিকে সব সময় আলো বাতাসের মধ্যে রাখতে। এতে কি হয়, আলো বাতাসে থাকলে পাখির পরিবেশটা ঠান্ডা থাকে, এটা পাখির জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের সবাইকে বোঝাতে আমি সক্ষম হলাম এই গরমের মধ্যে পাখি কী জন্য মারা যায় এবং এটা থেকে পাখি বাঁচাতে আপনারা কী করবেন। তো অবশেষে একটাই কথা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ ভিউয়ার্স, পরবর্তীতে আপনারা কী বিষয়ে ভিডিও জানতে চান বা যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই অবধি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।